এখন আপনারা শুনছেন আমাদের ল্যাঙ্গুয়েজ সিরিজের চতুর্থ পর্ব। এই পর্বে এসে আমাদের নিয়মিত শ্রোতাদের উদ্দেশ্যে দুটো কথা বলে নেব। প্রথমত, আমরা এই ল্যাঙ্গুয়েজ সিরিজে যা কিছু আলোচনা করি তা মুখ্যত ভাষার বাচন রূপকে কেন্দ্র করে, ভাষার লিখন রূপকে কেন্দ্র করে নয়। যদিও আমরা আগের ভিডিওগুলোতে বারবার উদাহরণ সহকারে বলেছি যে ভাষার লিখন রূপের সাথে বাচন রূপের যথেষ্ট পার্থক্য আছে, সেগুলো যারা শোনেননি তারা সেই ভিডিওগুলো দেখে নিতে পারেন। আর যারা শুনেছেন তাদের জন্য আজ আর একটা নতুন শব্দ ব্যবহার করে উদাহরণ দিচ্ছি। ধরুন অ্যাডভোকেট, এই শব্দটা ভার্বও হয় আবার নাউনও হয়। এই শব্দটির শেষের দিকটা আপনি যদি কেট উচ্চারণ করেন তখন এটি হবে ভার্ব, আর যদি কেট উচ্চারণ করেন তখন এটি হবে নাউন। ভার্ব যখন হয় তখন এর অর্থ আলাদা, আবার নাউন যখন হয় তখন তার অর্থ আলাদা। আমাদের নিয়মিত শ্রোতারা একটু লক্ষ্য করবেন যে এক্ষেত্রে দুরকম প্রোনাউন্সিয়েশনের সাথে শব্দটি দুরকম অর্থ হচ্ছে, কিন্তু দুক্ষেত্রেই বল বা স্ট্রেস কিন্তু একই জায়গায়, অর্থাৎ একদম প্রথমে অ্যাডভোকেট, অ্যাডভোকেট। এবার নিয়মিত শ্রোতাদের উদ্দেশ্যে যে দুটো কথা বলবো বলেছিলাম তার দ্বিতীয় কথাটা, সেটা হলো আমরা অনেক সময় ইংরাজি শব্দের উচ্চারণ বাংলায় লিখে দেখাই। শ্রোতারা একটু খেয়াল রাখবেন, উচ্চারণ লিখে দেখানো যায় না, প্রায় একেবারেই অসম্ভব। এমনকি ফোনেটিক সিম্বলের সাহায্যেও নয়, বিশেষ করে যে ক্ষেত্রে বক্তা শ্রোতার উচ্চারণটি শুনতে পাচ্ছেন না। তবুও কিছুটা সুবিধার জন্য অনেক ক্ষেত্রেই উচ্চারণ লিখে দেখানো হয়। মনে রাখতে হবে, কথার মূল উপাদান হচ্ছে ধ্বনি। একটা ভাষার সাথে অন্য একটা ভাষার ধ্বনিগুলোর মধ্যে যে মিল থাকবে এমন কিন্তু নয়। যেমন বাংলা ভাষার ধ্বনিগুলোর সাথে ইংরেজি ভাষার একক ধ্বনিগুলোর কোনোটার মিল আছে, কোনোটার আংশিক মিল আছে, আর কোনোটার ক্ষেত্রে একদম মিল নেই। উদাহরণস্বরূপ বলতে পারি, বাংলা ভাষাতেও ট ধ্বনিটি রয়েছে, ইংরেজি ভাষাতেও ট ধ্বনিটি রয়েছে, কিন্তু দুটো ভাষার মধ্যে এই সাউন্ডটির যথেষ্ট পার্থক্য। এ নিয়ে এখন আর আলোচনা করছি না, পরবর্তী ভিডিওগুলোর মধ্যে এ নিয়ে
সবিস্তারে আলোচনা করা যাবে। শুধু আপাতত শ্রোতাদের বলছি, লিখিত উচ্চারণের সাথে কণ্ঠ নির্গত উচ্চারণটির প্রতিও খেয়াল রাখবেন। এবার আজকের মূল আলোচনায় আসি। এর আগের পর্বে আমরা বলেছিলাম একটা ভাষা ভালোভাবে বলতে পারার জন্য আমাদের উপযুক্ত শ্রবণ ক্ষমতা প্রয়োজন। কারণ আমরা যখন অন্য কোনো ভাষা বলতে শিখি তখন সেই আওয়াজটা ভালো করে শুনে নিয়ে আমরা আমাদের গলায় আসলে নকল করার চেষ্টা করি। ঠিক যেমন ময়না, কাকাতুয়া ইত্যাদি পাখিরা মানুষের কথা নকল করে বলে। সুতরাং এ পর্যন্ত এসে ব্যাপারটা দাঁড়ালো এই যে একটা বিদেশি ভাষা বলতে শেখার আগে সেটি ভালো করে শুনতে শেখার প্রচেষ্টা অত্যন্ত জরুরি। এই ভালো করে শুনতে শেখার জন্য আমাদের ভয়েস অর্থাৎ কণ্ঠস্বরে 4টি বৈশিষ্ট্যের উপর স্বচ্ছ ধারণা রাখতে পারলে ভালো হয়। এই 4টে বৈশিষ্ট্য হলো পিচ, লাউডনেস, কোয়ালিটি এবং ডিউরেশন। যারা গান শিখছেন বা শিখেছেন তাদের অবশ্য এগুলো সম্পর্কে ধারণা আছে, যদিও গানের সাথে আরো অনেক জিনিস জড়িয়ে থাকে, কিন্তু ভয়েসের ক্ষেত্রে এই 4টি সাধারণ বৈশিষ্ট্য। প্রথমে হলো পিচ। ভয়েসের পিচ বলতে বোঝায় আওয়াজটি ভারী বা হালকা, এই ব্যাপারটি। আমি মানবেন্দ্র মুখোপাধ্যায়ের একটা সুবিখ্যাত গান দুরকম পিচে করে শোনাচ্ছি। আমি এত যে তোমায় ভালোবেসেছি, এটি লো পিচ। আমি এত যে তোমায় ভালোবেসেছি। গানের ক্ষেত্রে সাধারণত তারা বলে থাকেন স্কেল চেঞ্জ করা হলো। সাধারণ ক্ষেত্রে ছেলেদের গলার পিচ নিচের দিকে এবং মেয়েদের গলার পিচ উপর দিকে হয়। এবার আলোচনা করব লাউডনেস। এটা প্রায় সকলেই জানে। গলার আওয়াজে অর্থাৎ ভয়েসের জোর আওয়াজ বা কম আওয়াজ বিভিন্ন আবেগের সাথে সাথে, যেমন রাগ, দুঃখ, প্রেম, ভালোবাসা ইত্যাদি বিভিন্ন ক্ষেত্রে মানুষের ভয়েসে স্বাভাবিকভাবে লাউডনেসের পরিবর্তন হয়। এছাড়া প্রয়োজন অনুযায়ী মানুষ লাউডনেসের পরিবর্তন করে থাকে। এরপর হলো কোয়ালিটি। সঙ্গীত জগতে এটি টেম্বার নামে পরিচিত। এটির উচ্চারণ টেম্বার। ভয়েসের ক্ষেত্রে সেটাকেই বলা হয় কোয়ালিটি। টেম্বার বোঝায় আওয়াজটির বৈশিষ্ট্য কি রকম। আপনি যখন কোনো ব্যক্তির গলার আওয়াজ শুনে বলেন যে গলার আওয়াজটি বেশ সুন্দর, তখন আসলে আপনি সেই ভয়েসটির টেম্বার নিয়ে কথা বলছেন, অর্থাৎ ভয়েস কোয়ালিটি নিয়ে কথা বলছেন। আর যেটা বাকি রয়েছে সেটা হলো ডিউরেশন। ডিউরেশন বলতে বোঝায় কথা বলার সময় এক একটা ফ্রেজ বলতে কতটা সময় লাগে। ফ্রেজ বলতে অবশ্য এখানে ইংরেজি গ্রামার বইতে
ভাষার লিখিত রূপের ক্ষেত্রে যেরকম সংজ্ঞা দেওয়া থাকে যে ফ্রেজ হলো কতগুলো শব্দের সমষ্টি, ভাষার বাচন রূপের ক্ষেত্রে কিন্তু ফ্রেজ ঠিক সেটা নয়। এক্ষেত্রে ফ্রেজের সংজ্ঞা দেওয়া যেতে পারে যে একদমই আপনি যে শব্দ সমষ্টি বলছেন সেটাই হলো ফ্রেজ। এই জায়গাটা একটু বুঝিয়ে বলার দরকার। ধরুন ইংরেজিতে একটা বাক্য আছে, গিভ মি দ্য বুক। এখন লক্ষ্য করুন আমি কিভাবে বলছি, গিভ মি দ্য বুক, গিভ মি দ্য বুক। এই যে দেখুন দেবো, এইখানটায় আমরা কোনো পজ দিচ্ছি না। এই বাচন রূপের ক্ষেত্রে এটা হলো ফ্রেজ। অথচ লেখার সময় আপনি এরকম লিখলে চলবে না, লেখার সময় আপনাকে একটা মাঝখানে পজ দিতে হবে, অর্থাৎ স্পেস দিতে হবে। কিন্তু বলার সময় আমরা এখানে পজ দিয়ে বলবো না, কিন্তু বউ। এবং এক্ষেত্রে অনেক ক্ষেত্রে এমনও হতে পারে গিভ মি দ্য বুক, মি দ্য বুক, এই পুরোটাই একটা ফ্রেজ হতে পারে। এই ডিউরেশনকে ভয়েসের ক্ষেত্রে রেটও বলা হয়ে থাকে। এই যে আমি এখন কথা বলছি, এই কথা বলার রেট মোটামুটি ভাবে 100 শব্দ প্রতি মিনিট। ইংরাজি ভাষার ক্ষেত্রে স্ট্যান্ডার্ড হলো মোটামুটি ভাবে 125টি শব্দ প্রতি মিনিট। আপনারা এতক্ষণ শুনলেন ভয়েসের বিভিন্ন বৈশিষ্ট্যের কথা। কোনো ভাষা শুনে সেটিকে যথাযথ আয়ত্ত করার জন্য আপনার ভয়েস সম্পর্কিত এই বৈশিষ্ট্যগুলোর ধারণা বিশেষ কাজে লাগবে। আপনি হয়তো এখনো ভাবছেন কি কাজে লাগবে, তাহলে সোজাসুজি বলে দিই, আপনি যখন বিদেশি ভাষাটি শুনবেন তখন আপনার মাতৃভাষার সাথে সেই ভাষার সূক্ষ্মতম পার্থক্যগুলো আপনি সহজেই ধরতে পারবেন এবং যথাযথ অনুকরণের চেষ্টা করতে পারবেন। এতক্ষণ শুনছিলেন দ্য মেকানিক্স অফ ল্যাঙ্গুয়েজ লিস্টের অন্তর্ভুক্ত ল্যাঙ্গুয়েজ সিরিজের 4র্থ পর্ব। শেষ করার আগে বাড়িতে বসে আমাদের সিরিজের ভিডিওগুলোর মধ্যে পাঠ্য বিষয়ক চিন্তাভাবনা করার মতো একটা অনুশীলনী দিয়ে দিচ্ছি। আপনারা চিন্তা করতে থাকুন, ততক্ষণ আমরাও পরবর্তী পাঠের জন্য চিন্তা ভাবনা করতে থাকি। আমাদের পরবর্তী ভিডিওতে অবশ্যই আসবেন কিন্তু।